আরে তোমরা প্লিজ ভিডিওটা দেখো না, তোমাদের কিন্তু অবশ্যই রাগ হবে, আমি সেটা আগেই বলে দিচ্ছি। এবার অনেকে এটাই বলবে যে জানো যখন রাগ হবে তাহলে কেন ভিডিওটা পোস্ট করছো। হে হে, কি আর করবো বলো, গ্যালারিতে ছিল ভাবলাম পোস্ট করে দিই। এমনিতেই তো অনেক লোক অনেক কিছু বলে, না হয় আর একটু বেশি করেই শুনে নেবো। এবার বলি ব্যাপারটা কি হয়েছে। আমি কিন্তু কিছুদিন আগে একটা চিকেন শ্যাটের ভিডিও আপলোড করেছিলাম, তো সেই চিকেন শ্যাটের মিক্সচারটা কিছুটা রয়ে গেছিল। তো ভাবলাম বাড়িতে ধনেপাতা রয়েছে, চলো একটু চপ বানিয়ে নিই। এমনিতেই এই চপ খেলে প্রচন্ড গ্যাস হয়, কিন্তু বিশ্বাস করো ওই মিক্সচারটা না ফেলতে খারাপ লাগছিল, তাই জন্যই চটপট এই চপটা বানিয়ে ফেলেছি। বাট ওই যে হেলামো করে বানাচ্ছিলাম, কোনো ইচ্ছা ছিল না। দেখো চপটা পুরো পুরো একদম কালো হয়ে গেছে। ওয়ে হয়ে এই চপ দেখে কার কার লোভ লাগছে আমাকে জানাও কমেন্ট করে। তো হ্যাঁ, আমাদের গরম গরম ডিলিশিয়াস চপ আমি নামিয়ে ফেলেছি, যেটা দেখেই প্রথমে আমার খেতে ইচ্ছা করছিল না, ভাবছিলাম একদম পোড়া হবে, তিতো হবে। বাট যখন আমি এটাকে একবার নিলাম আমার মনে হলো যে না, এটা তো ভালোই লাগছে খেতে। আমি জানি এবার তোমাদের মধ্যে অনেকের মনেই কোশ্চেনটা আসছে, আরে ভিডিওতে রাগ হওয়ার ব্যাপারটা কি ছিল। ইস কি যে বলো, এই মুখটা দেখলে তোমাদের